ফসলি ক্ষেতের মধ্যেই এখন শোভা পাচ্ছে শিশুদের তৈরি কলা গাছের ভেলা। ভেলায় চড়ে পানির মধ্যে দুরন্ত পোনায় মেতেছেন শিশুরা। বিরামহীন বৃষ্টিতে পটুয়াখালীর উপকূলের ক্ষেতখামার পানিতে টইটুম্বুর। এক সপ্তাহ আগেও বৃষ্টির জন্য হাহাকার করছিলেন কৃষক। সেই বৃষ্টি ধরা দিয়েছে, তবে আশীর্বাদ নয়, অভিশাপ হয়ে বৃষ্টির পানিতে তলিয়ে গেছে হাজার হাজার একর ফসলি ক্ষেত, ডুবে গেছে রোপা আমন। এদিকে আমনের বীজতলা নষ্ট হওয়ায় নতুন করে আবার করতে হচ্ছে বীজতলা। পানি কিছুটা কমায় নতুন করে বীজতলা তৈরি করতে রোববার থেকে আবার ক্ষেত প্রস্তুত করতে শুরু করেছেন চাষিরা। কেউ জমি চাষ দিচ্ছেন, আবার কেউ বীজ বপন করছেন। এদিকে রয়েছে ধানের বীজ সংকটও। দ্বিতীয়বার বীজতলা তৈরি করতে গিয়ে বাড়ছে উৎপাদন খরচ, তাই আমনের লাভ নিয়ে শুরুতেই দেখা দিয়েছে দুশ্চিন্তা। পানির সমস্যার জায়গা জমি রুইতে পারি না, সইতে পারি না। এখন আমরা তো বেকার অবস্থায় পড়ে রয়েছি। 5 দিন তামাই পানিতে আমরা পুরা বীজ খালা তলাই গেছে, আমরা কাম কাজ করতে পারি না। নতুন করে বীজ করার পদ্ধতি করা লাগে, বীজ সব পচে আছে। বৃষ্টিতে বেড়ার আগে খেত রয়েছে, তলাই গেছে, বীজ তলাই গেছে গিয়া, বেড়াকে খুব কষ্ট, ঘর বাড়ি তলাই গেছে গিয়া। তবে কৃষি বিভাগ বলছে দ্রুত পানি অপসারণের জন্য সব স্লুইস গেট খুলে দেওয়া হয়েছে। কৃষি নির্ভর জনপদ পটুয়াখালীতে এবছর 1,89,950 হেক্টর জমিতে আমনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। শিকদার জাবির হোসেন, সময় সংবাদ, পটুয়াখালী।